বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। বন্ধুরা আমরা এখন যে জায়গাটিতে আছি সেটি হলো ঢাকার শ্যামলী রিং রোডের ফুড গুরু নামক একটি ফুড কোর্টে। এখানে অসংখ্য খাবারের স্টল রয়েছে, তার মধ্য থেকে আমরা কাবাবিয়ান নামক একটি স্টল থেকে আজকে আমরা রেশমি কাবাব, চিকেন তন্দুরি এবং বিফ শিক কাবাব সহ রেগুলার নান সেটি অর্ডার করেছি। কিছুক্ষণের মধ্যে আমাদের খাবারগুলো চলে আসবে, আমরা খাবার দেখাবো, খাবারের দাম সম্পর্কে জানাবো। আশা করি ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবে। সাদাটা রেশমি আর সবুজটা হরিয়ালি কাবাব, সাদাটা রেশমি আর সবুজটা হরিয়ালি, আর ওইটা চিকেন টিক্কা কাবাব। সাদাটা তো রেশমি, তান্দুরি, সাদাটা কি রেশমি, সাদাটা কি রেশমি আর সবুজটা রেশমি। কত করে? সবই একই দাম। কত করে? 180 180 টাকা করে। আমাদের সেই কাঙ্ক্ষিত খাবার চলে এসেছে। এখন যেটি আপনারা দেখছেন সেটি হলো চিকেন তান্দুরি, এটির দাম 170 টাকা পিস। এবং এখন যেটি দেখছেন সেটি হলো রেশমি কাবাব, এটির দাম 180 টাকা। এবং এখন যেটি দেখছেন এটি হলো বিফ শিক কাবাব, এটির দাম 200 টাকা। এবং আমাদের যে নান, আমরা রেগুলার নান যেটি আমাদের দেখায় আপনাদেরকে তুলে, এই নান 4 পিস নান আছে, এক পিস নানের দাম হলো 30 টাকা করে। এটি আমরা এখন খাবো। আপনারা কখনো আসলে শ্যামলী রিং রোডের ফুড গুরু নামক এই ফুড কোর্টে এসে হরেক রকমের খাবারের স্বাদ গ্রহণ করতে পারেন। আমরা আজকে কাবাবিয়ান থেকে আমরা কাবাব খাচ্ছি। বেশ ভিন্ন রকম স্বাদের কাবাব খাচ্ছি এখানে। এইভাবে অনেক রকম কাবাব খেয়েছি, অনেক রকমের, কিন্তু আজকের স্বাদটা একটু অন্যরকম পাচ্ছি। বেশ ভালো লাগছে। আপনারা এখানে এসে এই কাবাবিয়ান থেকে কাবাব ট্রাই করতে পারেন। বেশ কয়েক রকমের কাবাব আছে। আজ আমরা যেটি বলছিলাম রেশমি কাবাব, বিফ শিক কাবাব এবং চিকেন তান্দুরি অর্ডার করেছি।